ওফ বড় বড় ভাত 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 সময় সময় যে সময় যে সময় যে সময় কাটো লেগ পিস লেগ পিস ও ও গরম গরম লেগ পিস কি গরম বাপরে দাদা ও বন্ধুরা দেখতে থাকুন আমার ভিডিও লেগ পিস আর এদিকে আছে মাছ গরম গরম জুস দাও একটু আছে চামচ মিস্টার এক্সম্যান 07 নমস্কার গরম ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে গরম মাছটা খেয়ে নি ও প্রচুর গরম তো বাহ প্রচন্ড গরম উফ নুন দাও সবাই নুন
তাহলে ভিডিও সাবস্ক্রাইব করো, লাইক করো বন্ধুরা। ভিডিও শেষ করছি, টাটা।